নমস্কার। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্দ বিংশ অধ্যায় পৃথিবী ও ধর্মের কথোপকথন। সুদ বলে শুন শুন ওহে মুনিগণ, পরীক্ষিত রাজকথা কহিব এখন। পূর্বেতে দৈবজ্ঞগণ যেমন বলিলা, সর্বগুণাধার রাজা তেমনি হইলা। অভিষিক্ত যবে হন রাজ্যেতে রজন, বিপ্র উপদেশ যত করেন গহন। মহাবিজ্ঞ ব্রাহ্মণের লইয়া দেশ, পৃথিবী পালনে সেই পাণ্ডব নরেশ। রাজ্যলাভ পূর্বে তার যৌবন সময়ে, বিবাহ করিতে ইচ্ছা হইল হৃদয়ে। উত্তরের কন্যা ছিল ইরাবতী নামে, অতীব সুন্দরী সেই খ্যাতধরা ধামে। রূপে গুণে মুগ্ধ যুবরাজের হৃদয়, ইরাবতী শনে শেষে হল পরিণয়। উভয়ের প্রেমে হয়ে উভয়ে মগন, ইরাবতী গর্ভে পুত্র করেন ধারণ। একে একে চারি পুত্র তাহার জন্মিল, জ্যেষ্ঠ পুত্রের জন্মোজ্জয় নামে সবে দিল। অতি গুণবান পুত্র পিতার সমান, বাল্যকালে উপার্জিল পিতৃসমমান। পুত্রলোভী পরীক্ষিত আনন্দিত মন, ইরাবতী সহহন হরষে মগন। গঙ্গা তীরে গিয়া রাজা কোপে শুরু করি, যজ্ঞ অনুষ্ঠান করে কৃষ্ণপদ স্মরি। তিনবার অশ্বমেধ করেন রাজন, তাহাতে তাহার তেজ প্রকাশে ভুবন। অশ্বমেধ যজ্ঞ সাঙ্গ করে নিপবর, দিগ্বিজয়ে বহির্গত হন অতপর। ঘুরিতে ঘুরিতে রাজা দেশে ও বিদেশে, অবশেষে দেখিলেন এক স্থানে এসে। শূদ্ররূপী কলি সেথা রাজচিহ্ন ধরি, গোমিথুনে মারিতেছে পদাঘাত করি। এই অপকর্ম হেরি ক্রুদ্ধ অতিশয়, কলিরে দিলেন শান্তি নিপমহাদয়। সৌনক আশ্চর্য হয়ে সুতে জিজ্ঞাসিল, অদ্ভুত ব্যাপার এই কেমনে ঘটিল। একে তো জাতিতে শূদ্র অতি মন্দমতি, গাভীরে আঘাত করি করিল দুর্গতি। এহেন দুষ্কর্মে লিপ্ত হেরিয়া তাহারে, দণ্ডমাত্র দেন রাজা কেমন বিচারে। একে তো জাতিতে শূদ্র তাহে কলিরূপ, বধ না করিল তারে কি কারণে ভূ। কৃষ্ণের মাহাত্ম্য যদি এর মাঝে রয়, বলো সেই কথা তুমি সুত মহাশয়। কৃষ্ণ পাদ পদ্ম মক্ষী যত সাধুমুনি, থাকিলে তাদের কথা কহ তবে শুনি। বৃথা বাক্য আলাপনে কিবা প্রয়োজন, কৃষ্ণ কথা সমবাক্য না ধরে ভুবন। আর কি বলিব সুত শুনো দিয়া মন, ক্ষুদ্রাণু হইলে তারা ভাবয়ে মরণ। মোক্ষ লাভ করিবারে কদা সদাস, কৃষ্ণ কথা বিনা নাহি পুরে অভিলাষ। মৃত্যু নামে একজন সংসার ভিতরে, হরিবিনা পরিত্রাণ বলকে বা করে। এই যে হেরিছ যজ্ঞ দীর্ঘসত্র নাম, সহস্র বরষ খ্যাত এই ধরাধাম। একমাত্র সেই হরি ইচ্ছাতে আহুত, ইহাতে আহুত, হরিবিনা যজ্ঞে কর্তা নাহি কেহ সুত। মনে ভাবি দেখো দেব বুঝিয়া আপন, কালরূপে ঘুরিতেছে ভুবনে সমন। যে অবধি সেই কাল নাহি ধরে কেশ, তদবধি মানবের নাহি মৃত্যুলেশ। যখন আসিবে কাল করিবারে গ্রাস, তখনই ঘুচিবে ভাই সংসারের ত্রাস। সমনের আজ্ঞা নারে করিবারে রোধ, হরিনাম বিনা তার নাহিক প্রবোধ। সে কারণে এই যজ্ঞ করিয়াছি মুনি, কহ কহ হরি কথা মোরা সবে শুনি। ভুবন সাধিতে হিত এই ব্রত হয়, হরিলীলামৃত তাহে সদারোগ্য বিষয়। হরিধ্যান হরিজ্ঞান হরি কথা সার, ঋষিগণ শুনিতে যে জীবনের ভার। এ কারণে যত সব মুনি ঋষিগণ, হেথায় সকলে তারে করে আবাহন। উদ্বেগ রহিত যত মানবের প্রাণ, হরিলীলামৃত সবে কর এবে পান। অলস ও মন্দগতি মানব সকল, বৃথা কৃষ্ণের আয়ু নাশ করে অবিরল। নিশায় অধিক নিদ্রা দিনে বৃথা কাজ, হেনমতে রত হের মানব সমাজ। এতএব করসুত হরি কথা গান, শুনিয়া জুরাগ যত মুনিগণ প্রাণ। সুত কহে শুনো শুনো সৌনক সুজন, ধীরে ধীরে কহি আমি সব বিবরণ। তব প্রশ্নে হরি কথা করিব হে গান, তাহা শুনি জগতের হবে পরিত্রাণ। এতএব শুনি মুনি হয়ে সাবধান, হরিভক্ত পরীক্ষিত রাজার আখ্যান। কুরুজাঙ্গল নামেতে ছিদ এক স্থান, পরীক্ষিত রাজ্য সেথা ছিল বিদ্যমান। সেই স্থানে আচম্বিতে শুনিলা নরেশ, কলিয়াসী রাজ্য তার করেছে প্রবেশ। এহেন অপ্রিয় কথা শুনিয়া শ্রবণে,
ক্রোধে কম্পান্বিত তনু হলেন সেক্ষণে। তুনির হইতে স্বর করিয়া গহন, সরাসন লয়ে রাজা করেন যোজন। ভীমনাদে ধনুকতে করিয়া টঙ্কার, শ্যাম অশ্ব জুড়ে রথে ক্ষত্রিয় কুমার। সজ্জিত হইল তার রথ মনোহর, সিংহ আঁকা ধ্বজ শোভে তাহার উপর। শ্যামবর্ণ অশ্বদ্বয় সেই রথ টানে, যুদ্ধে অভিলাষী রাজা চরে সেই জানে। সঙ্গেতে অসংখ্য সেনা কে করে গণন, গজবাজি সারি সারি ভীম দর্শন। পদক্ষেপে ধূলি উড়ে ছাইয়া আকাশ, টলমল করে ধরা পেয়ে মনে ত্রাস। প্রলয় পবন সম ধনুক টঙ্কার, ঝলকিছে অস্ত্র যেন দামিনী আকার। চতুরঙ্গ সেনা লয়ে দিগ্বিজয় তরে, চলিলেন পরীক্ষিত ভীষণ সমরে। ভদ্রাস্য ভারত আর কেতুমাল নামে, উত্তরের কুরু যাহা খ্যাত ধরা ধামে। কিং পুরুষের রাজ্য করিলেন জয়, সবে পরাভূত হয়ে বশীভূত হয়। একবার যেই রাজা করে আশিরণ, ফিরে নাহি যায় সেই আপন ভবন। সেই জন সন্ধি করি পদে প্রণমিল, সমনে তাহারে নাহি লইতে পারিল। এরূপে করিয়া জন্ম জয় সমস্ত ভুবন, যজ্ঞ লাগি সব বস্তু করেন গ্রহণ। জিনিয়া রাজেন্দ্রগণে আসিয়া সম্মুখে, আপন বংশের কীর্তি শুনিলেন মুখে। কোন রাজা প্রীতিতরে গায় তার গান, কৃষ্ণের মাহাত্ম্য গায় হয় ভক্তিমান। কেহ তারে তুষিবারে করে গুণগান, যেমতে বাঁচিল তার ব্রহ্মশ্রে প্রাণ। কেহ বলে মহাবংশে জন্মেছে রাজন, পাণ্ডবে বাসেন ভালো কৃষ্ণ নারায়ণ। বর্ণনা করিব দেব সে কথা কেমনে, কুরুক্ষেত্রে সেই কৃষ্ণ সারথি যে জানে। অর্জুন প্রভাব দেব কেমনে কহিব, অতি পরাক্রম তার কভু না ভুলিব। পাণ্ডবের লাগি কৃষ্ণ তেজি দ্বারকায়, সমকে সারথি হন কিবা শোভা তায়। মহাবংশের জন্ম তব তুমি নিপ্রমণি, ত্রব প্রজা হতে মনে লাজ নাহি গণি। কেশবের অংশ তবে জন্ম নরনায়, সেবিতে তোমার পদ বলকে বা পায়। শ্রীকৃষ্ণ প্রভাবে তুমি জিনিবে সবাই, তোমার হইবে দাস সকলে ধরায়। হেন শ্রুতিবাক্য শুনি উত্তরা কুমার, সন্তুষ্ট হইয়া মন তোষেন সবার। যত ছিল বস্ত্রধন মণিরত্নহার, তুষ্ট হয়ে প্রজাদের দিলা পুরস্কার। সন্তুষ্ট হইয়া সবে কহিল তখন, তব বংশে শ্রীকৃষ্ণের স্নেহ সর্বক্ষণ। কি বলিব পরীক্ষিত নৃপশিরোমণি, শ্রীকৃষ্ণ তোমার বংশে হন চূড়ামণি। ত্রিলোকের অধিবাসী যাহার চরণে, সদাই প্রণত হয় ভক্তিযুক্ত মনে। সেই কথা ভগবান আসিয়া ধরায়, পাণ্ডবের নিত্য সখা হইল তরায়। কি কার্য না করেছেন পাণ্ডব কারণ, পারিষদ হয়ে কভু ধর্মপাশে রণ। কখনো সারথি হয়ে কখনো করেন সমর, কখনো করেন সেবা সেই যদুবর। বন্ধুত্ব করেন কভু হন কভু দূত, কভু বা প্রহরী হন সে হে উত্তরাসুত। যেখানে পাণ্ডব যায় তিনি সেইখানে, ছায়া সমধায় যেন কায়া সন্নিধানে। কখনো করেন স্তুতি বন্দি সম হয়ে, কখনো বা প্রণমেন অল্প দূরে রয়ে। কি কহিব কেশবের পাণ্ডুবংশে প্রীতি, ধন্য সেই পাণ্ডুবংশে তুমি নরপতি। বন্দীদের মুখে স্তব শুনি নরপতি, অন্তরে জন্মিল তার পরম ভক্তি। কৃষ্ণের চরণ পদ্মে লইতে শরণ, আকৃষ্ট হইল যবে নৃপতির মন। সুদ বলে শুনো শুনো ওহে মুনিবর, কি কর্ম করেন রাজা শুনো অতঃপর। এই রূপে কিছুদিন বংশের কীর্তন, শুনিয়া হইল রাজা আনন্দিত মন। অতঃপর যাহা ঘটে অভাবিত অতি, মন দিয়া শোনো তাহা কহিব সম্প্রতি। একদিন বিশ্বরূপ করিয়া ধারণ, এক পদে ধর্মজবে করিছে ভ্রমণ। সহসা হেরিলা ধর্ম সম্মুখে তাহার, গাভীরূপ ধরি পৃথিবী কাঁদে অনিবার। বৎসহীনা মাতা সম করিছে রোদন, প্রবাহীন দেহ তার বিষণ্ণ বদন। এই দৃশ্য হেরি ধর্ম কাছে তার যায়, বিনীত হইয়া পড়ে পৃথিবী সুধায়। কহ ভাদ্রে কেন তুমি কাঁদো নিরবধি, দেহে বা মনেতে কিছু হয়েছে কি ব্যাধি। হেরিয়া মলিন প্রভা বিবর্ণ বদন, মনে হয় ব্যাধি তোমা করিছে পীড়ন। বল বল কি হয়েছে কি শোক অপার, আত্মীয়ের শোকে মন কাঁদে কি তোমার।
বল বল হে জননী, না কাঁদে না করে গোপন, কেন স্নান হেরি তব প্রফুল্ল আনন। কেন বা নিস্তেজ তুমি হয়েছ ধরণী, কি প্রমাদ মনে ভাব দিবস রজনী। চিন্তার জলে ম্লান করে কহে বিজ্ঞজন, সেই মত হেরি তোমা মলিন বদন। অথবা আমাকে হেরি 3 পদহীন, সেই শোকে হয়েছে কি বদন মলিন। তোমারে করিবে ভোগ শূদ্র রাজগণ, এই শোকে বুঝি তব কাতর বদন। অথবা ইহার পরে যতেক মানব, তেজিবে অধর্ম বলে যাগযজ্ঞ সব। যজ্ঞ তেজি হবে সবে অসুর অজ্ঞান, অধর্ম বসেতে তব না রাখিবে মান। দেবতার যজ্ঞ অংশ পাইবে বিলয়, সে কারণে মন বুঝি শোকাচ্ছন্ন হয়। ইন্দ্র আর যথাকালে না করে বর্ষণ, প্রজাদের ক্লেশ তাই হয় অনুক্ষণ। মনে অনুমানি মাত বুঝি এই দুঃখে, মরম পীড়ায় তুমি আছো অশ্রু মুখে। অধর্মের বল দেখি ভুবনে প্রচার, নাহি আর পূর্বমত প্রজা ব্যবহার। নারীগণে স্বামীগণ না করে রক্ষণ, ইচ্ছামতে নারী রহে সুখেতে মগন। পিতৃগণ শিশুগণে না করে পালন, রাক্ষসের সমতারা করে আচরণ। আর বলি শুনো দেবী অদ্ভুত বারতা, সরস্বতী নাহি হন শুভকর্মে রতা। সদাচারহীন যত ব্রাহ্মণ নিশ্চয়, বাগদেবী তাদের কাছে লইলা আশ্রয়। ব্রাহ্মণে ব্রাহ্মণ্য তেজি অধর্মেতে রত, ক্ষত্রিয়ের দাসত্বেতে আসক্তি সতত। কহ কহ মাত তুমি বুঝিয়ে কারণে, নিরন্তর ক্লেশ তব জাগিতেছে মনে। আছিল ক্ষত্রিয় যত কলির প্রভাবে, ইতস্তত উদ্ভাসিত হয়ে নানাভাবে। বিমূঢ় হয়েছে যত ক্ষত্রিয়ের দল, তাই বুঝি ঝরে তব নয়নের জল। ভবিষ্যতে রাজ্য সব হইবে উচ্ছেদ, সে কারণে তুমি বুঝি করিতেছ খেদ। শাস্ত্রের নিষেধ নাহি মানি প্রজাগণ, যেখানে সেখানে করে পান ও ভোজন। যথা তথা নরগণ করিতেছে বাস, স্বেচ্ছাচারী হয়ে করে রমণী বিলাস। সে কারণে তুমি ধরা হলে কি মলিন, বল দেবী বল বল তাই প্রভাহীন। অথবা কি হরি লাগি হয়েছে এমন, তার পদ নাহি হেরি মন উচ্চাটন। ভুবার হরিতে হরি হয়ে অবতার, করেন যতেক লীলা অদ্ভুত প্রকার। অনন্তে আপন লীলা করি সমাপন, করেছেন বাসুদেব স্বধামে গমন। পদ্ম মকরন্দ যুক্ত সে হরিচরণ, না হেরে কি হলে পৃথিবী তুমি হে এমন। বল বসুন্ধরা বল বিষাদ কারণ, এহেন দুঃখেতে তুমি কেন বা মগন। বলবান কাল আসি তব ভাগ্য ধন, সৌভাগ্যের সহদুষ্টু করিল হরণ। তোমার সৌভাগ্য ছিল দেবতা বাঞ্ছিত, কাল কি হরিয়া তাহা করিল লাঞ্ছিত। তাহারে কি তব আঁকে ধরিতেছি বাড়ি, বল গো মা বসুন্ধরা বুঝিতে না পারি। ধর্মের এতেক বাণী শুনিয়া ধরণী, কহিলেন গদগদে নারী শিরোমণি। হে ধর্ম যেসব প্রশ্ন করিলে আমায়, সকলই তো জানো তুমি কি কহিব হায়। তথাপি আদেশ মতে কহিব রাজন, যে কারণে বিষাদিত হয় মম মন। 4 পদ ছিল তব সকলেই জানে, 3 পত্নী কাল নিষ্ঠুর পরাণে। সত্যশৌচ দয়া ক্ষান্তি ইন্দ্রিয় দমন, ত্যাগ সম দমতর্প স্বধর্ম পালন। বৈরাগ্য তিতিক্ষা জ্ঞান শাস্ত্র আলোচনা, বিভূতি বীরত্ব তেজ স্বতন্ত্র সাধনা। বলস্মৃতি কান্তি ধৈর্য মৃদুতা কৌশল, গাম্ভীর্য আস্তিক্য শৌর্য জ্ঞান কর্মফল। শ্রদ্ধা কীর্তি হিতৈষিতা গুণ সমুদয়, যাহার মাঝেরে সদা বর্তমান রয়। সেই সর্বগুণাকার শ্রীনিবাস হরি, গিয়াছেন ধরাধাম পরিত্যাগ করি। ধরাবাসী জীবগণ ডুবিয়াছে পাশে, আকুল হয়েছে জীব কলির প্রতাপে। সে কারণে মমহৃদি হতেছে আকুল, বলদেব বল বল কিসে পাই কুল। শুনো শুনো ধর্মদেব তোমার আমার, ঋষি পিতৃ সাধু আর যত দেবতার। পরিণাম কথা ভাবি হয়েছে কাতর, দিবানিশীত হইতেছে আমার অন্তর। চতুর্বর্গ আর যত আশ্রম সকল, তাহাদের কথা ভাবি চোখে আসে জল। সকলের প্রভানাশ অধর্মের ভরে,
সেই হেতু এত ভাব গোপন অন্তরে। কৃষ্ণের বিরহ আর না পারি সহিতে, কিছুতেই শান্তি নাহি পাই আর চিতে। যাহার কটাক্ষ লাভ করিবার তরে, ব্রহ্মাদি ধ্যান করে বহু যুগ ধরে। আপনি সে লক্ষ্মী দেবী তেজি পদ্মবন, তা যাহারে চরণ সেবা করে অনুক্ষণ। ধ্বজ বজ্রাকুশ চিহ্ন শোভিত চরণ, আমার বক্ষেতে কৃষ্ণ করিলা স্থাপন। সেই শোভা যবে ছিল আমার অঙ্গেতে, তাহার তুলনা নাহি ছিল ত্রিলোকেতে। হরির সম্পদ অঙ্গে করিয়া ধারণ, অহংকারে পরিপূর্ণ ছিল মোর মন। হেরিয়া আমার সেই পূর্ণ অহংকার, তাই বুঝি হরি মোরে করে পরিহার। কি বলিব তার কথা ওহে ধর্মরায়, স্মরিলে আমার বক্ষ দ্বিধা হয়ে যায়। দানব কুলেতে যত ছিল নৃপগণ, তা সবার ছিল বীর সৈন্য অগণন। শত শত অক্ষয়হীনী ছিল সৈন্যগণ, তাহাদের ভাবে আমি কাতর যখন। ভুবার হরণ তবে কৃষ্ণ অনন্তর, শরীর ধারণ করে অতি মনোহর। ভগবান নারায়ণ কৃষ্ণ সনাতন, যদুকুলে নররূপে অবতীর্ণ হন। পদহীন হেরিতমা ধর্ম মহাশয়, পূর্ণপদ করিলেন হরিদয়াময়। শত অক্ষয়হীনী রূপ অসুর নিপতি, বাঁধিয়া করিল মুক্ত মোরে বিশ্বপতি। ত্রিপাদবিহীন ধর্মে করিতে পূরণ, যদুকুলে জন্মিলেন সেই যেই নারায়ণ। যাহার চরণ স্পর্শে রোমাঞ্চিত দেহে, তাহার ভুলিতে বল পারিবে কি কেহে। কৃষ্ণ বিরহেতে আমি ক্ষীণ প্রাণাহুতি, এই সে কারণে ক্ষুধা শোনো মহামতি। বল বল ধর্মদেব আছে কোন নারী, বিরহ সহিতে পারে শ্রীহরির ছাড়ি। সত্যভামা আদি যত মনীষী সকল, শ্রীকৃষ্ণের কটাক্ষেতে হইতে চাঞ্চল। শ্রীহরির প্রেমপূর্ণ হাসি মনোহর, দর্শনে বিমুগ্ধ সবার অন্তর। মাননীর মান সব হয়ে যায় দূর, শ্রীহরির প্রেমচিত্ত হয় ভরপুর। দুর্জয় সে মান সবে করি পরিহার, শরণ লইতে সবে চরণে তাহার। ধ্বজ বজ্রা কুশ চিরণ সেই চিচরণ, স্থাপিয়া আমার বক্ষে করে বিচরণ। সর্বঙ্গ মোরা সেই চরম পরশে, তৃণরূপে রোমাঞ্চিত হইতে হরষে। শ্রীকৃষ্ণের চরণ ধূলি করিয়া ধারণ, কত সভা হত মোর কে করে বর্ণন। পৃথিবী ও ধর্ম যবে করে আলাপন, হেনকালে পরীক্ষিত করে আগমন। পূর্ব দিকে বহে যথা নদী সরস্বতী, সেই কুরুক্ষেত্রে উপনীত নরপতি। ইতি পৃথিবী ও ধর্মের কথোপকথন সমাপ্ত। ধন্যবাদ।